বাইকের কালার চকচকে রাখবেন কিভাবে? কখনোই আপনার মোটরসাইকেলটি সরাসরি রোদ্রের মধ্যে পার্কিং করে রাখবেন না, কারণ বৃষ্টি বাইকের জন্য যতটা না ক্ষতিকর, রোদ তার থেকে বেশি ক্ষতিকর। রোদের মধ্যে বাইকটি পার্কিং করার ফলে বাইকের কালার ফেড হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। বাইকটাকে বের করার সময় কখনোই ন্যাকড়া দিয়ে মোছা দিবেন না, প্রথমে ধুলাগুলো ঝেড়ে ফেলে দিন, এরপরে বাইকটাকে মুছুন। ভালো হয় যদি মাইক্রোফাইবার টাওয়েলগুলো ব্যবহার করেন, এতে করে বাইকের স্ক্র্যাচ আসবে না। কালার প্লাস্টিকে পেট্রোল, ডিজেল, অকটেন, কেরোসিন এই ধরনের দাহ্য পদার্থগুলো স্প্রে করা থেকে বিরত থাকেন, এতে করে বাইকের কালার ফেড হয়ে যেতে পারে। বাইকটাকে ওয়াশ করার পর সবসময় চেষ্টা করবেন বাইকে পলিশ ব্যবহার করার জন্য। এই ক্ষেত্রে স্প্রে পলিশগুলো ব্যবহার না করে এই ধরনের ক্রিম পলিশগুলো ব্যবহার করতে পারেন, এতে করে আপনার বাইকে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকবে খুবই কম। এই জিনিসগুলো যদি একটু ফলো করেন তাহলে অবশ্যই আপনার বাইকের কালারটা দীর্ঘদিন ভালো থাকবে।